ইঞ্জিন গাড়ির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন একটি ইঞ্জিনের ভিতরের একটি অংশ। এখন আপনারা দেখতে পাচ্ছেন ধুলাইখালের একটি ইঞ্জিনের কারখানার একটা সামনের অংশ, যেখানে ইঞ্জিন কিভাবে খুলে একদম পার্ট পার্ট খুলে বের করছে এবং এখানে রিপেয়ারও করা হয় ইঞ্জিন। তো আজকে আপনাদের কাছে ভিডিওটি নিয়ে এসেছি ইঞ্জিন কিভাবে কিনবেন, বা ইঞ্জিন গাড়ির ক্ষেত্রে অনেক সময় রিপ্লেস করতে হয়, তখন আপনারা কিভাবে বুঝবেন কোন ইঞ্জিনটা কিনবেন বা কোন ইঞ্জিনটা কিনবেন না। আপনারা ভিডিওর প্রথম অংশে যে ইঞ্জিনটা দেখছেন সেটা খুবই একটি ভালো ইঞ্জিন। ইঞ্জিনের ভিতরের কালারটা এরকম থাকলে সেরকম ইঞ্জিন কেনা গাড়ির জন্য ভালো। আমরা মূলত বিভিন্ন জায়গা থেকে ইঞ্জিন কিনতে পারি। যেমন আপনাদেরকে একটি ইঞ্জিনের গোডাউনে নিয়ে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাকে তাকে ইঞ্জিন রেখে দেওয়া আছে। বর্তমানে ইঞ্জিনের মূল্য অনেক বেশি। 2021-22 এসে ইঞ্জিনের দাম হঠাৎ করে অনেক বেশি বেড়ে গেছে। ইঞ্জিন গিয়ারবক্স, আপনাদের যখন গাড়ির কোনো ইঞ্জিন চেঞ্জ করতে হবে সেক্ষেত্রে ইঞ্জিন আর গিয়ারবক্স যদি একসাথে চেঞ্জ করতে পারেন সেটা গাড়ির জন্য খুবই ভালো। এখন আপনারা শুধু ইঞ্জিনও চেঞ্জ করতে পারেন, আবার শুধু গিয়ারবক্সও চেঞ্জ করতে পারেন। তবে আমার পরামর্শ, ইঞ্জিন গিয়ারবক্স একসাথে যদি চেঞ্জ করেন সেক্ষেত্রে গাড়ির পারফরমেন্সটা অনেক ভালো হয়। আমরা এখন ইঞ্জিন কিভাবে চিনব? রিকন্ডিশন ইঞ্জিন তো আসলে চেনাটা একটু মুশকিল। সেক্ষেত্রে এই যে বক্সটা আছে এইটা খুলে ফেললে ইঞ্জিনের কালারটা যদি আপনারা বেনসন কালার হয়, আপনারা প্রথমের দিকে আমি একটি আপনাদেরকে ভিডিও দেখিয়েছি, ইঞ্জিনের ভিতরের কালারটা দেখবেন একদম বেনসন কালার। ওরকম যদি ইঞ্জিন পান সেটাই আপনার মনে করবেন যে এটা মোটামুটি ভালো একটি ইঞ্জিন। কিন্তু অনেক সময় দেখা যায় ইঞ্জিন চলতে চলতে কালো হয়ে যায় বা খয়েরি হয়ে যায়। এই ধরনের ইঞ্জিন খোলার পরে যদি ওই রকম কোনো কিছু দেখেন যে ইঞ্জিন খয়েরি হয়ে গেছে বা কালো হয়ে গেছে, সেই ধরনের ইঞ্জিন আপনারা কিনবেন না। কারণ ওই ধরনের ইঞ্জিন ওই ইঞ্জিনটা অনেক রান হয়েছে, এই জন্য ইঞ্জিনটা কালো বা খয়েরি হয়ে গেছে। কিন্তু ইঞ্জিন যদি অল্প কিছু দিন চলে, বা ধরেন আপনার 50,000, 1 লাখ, 1.5 লাখ কিলোমিটার চলে, তাহলেও ইঞ্জিনের বেনসন কালারটা যাওয়ার কথা না। ইঞ্জিন এখন আপনার সামনে আমি আবার ভিডিওটা নিয়ে আসছি, দেখবেন যে এই ইঞ্জিনটা খোলার পরে দেখতে পাবেন যে এই যে দেখেন আপনারা এখানে পুরো বেনসন কালার। এরকম ইঞ্জিন যদি আপনারা পান সেই ইঞ্জিনই আপনারা রিপ্লেস করবেন, যেটা আপনার গাড়ির পারফরমেন্সটা অনেক ভালো করবে।